হ্যালো গাইস, আজকে বেগুনের দুর্দান্ত একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি আমি সিন্ধু রান্নাঘর থেকে। জানাই তোমাদের অনেক অনেক ভালোবাসা এবং অভিনন্দন। আজকে এই বেগুনের রেসিপি খাওয়ার পর তোমাদের বারবার এই রেসিপি খেতে ইচ্ছা করবে। আমি এখানে একটা পাত্র নিয়েছি, উঠিয়ে নিব। পাত্রে উঠিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছ কতটা ধোয়া বের হচ্ছে। তো চলো আর দেরি না করে এই রেসিপিটা দেখে নিই। আজকে আমি বেগুনের একটা দুর্দান্ত রেসিপি করব, যা রুটি এবং ভাত দিয়ে খেলে ভীষণ মজা লাগবে। দেখো বন্ধুরা, আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি। দেখো, কাছে থেকে দেখানোর চেষ্টা করছি আমি কিভাবে কেটেছি। দেখো, এভাবেই কাটতে হবে বন্ধুরা, এভাবেই কাটতে হবে ডুমো ডুমো করে। এবার ধুয়ে নিব। দেখো বন্ধুরা, ধুয়ে তুলে নিয়েছি। এর এখানে আমি 4টা কাঁচা লঙ্কা নিয়েছি। চলো আমি এবার রান্না করে দেখাই। ভালো করে ফ্রাই প্যান গরম করে নিয়েছি। এবার সরিষার তেল অ্যাড করব। সরিষার তেল দেওয়ার পরে চারদিকে ঘুরিয়ে দিতে হবে। দিয়ে দিব পাঁচফোড়ন, দিব হিং। দেখো বন্ধুরা, ব্রাউন কালার হয়ে গেছে। এবার দিয়ে দেবো বেগুনগুলো। বেগুন দেওয়া হয়ে গেছে, কাঁচা লঙ্কা কিছু দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো হলুদ, দিব লবণ। ভালো করে মিশিয়ে দিতে হবে। দেখো বন্ধুরা, এবার আমি 2 মিনিটের জন্য ঢাকা দেব। খুব বেশি কিন্তু ঢাকা যাবে না। দেখো বন্ধুরা, আমি ঢাকনাটা খুলে নিয়েছি। আর কিন্তু ঢাকা যাবে না, এটা ভালো করে আগে ভাজতে হবে। আমি যেভাবে তোমাদের এই রান্নাটা দেখানোর চেষ্টা করছি, তোমরা যদি সেম টু সেম ভাবে রান্না করো, তোমরাও কিন্তু এই রেসিপিটা খুব চমৎকারভাবে বাসায় তৈরি করতে পারবে। ফিরে আসছি ভাজা হওয়ার পরে। তো বন্ধুরা, বেগুন ভাজা হয়ে গেছে। এবার আমার ডালের বড়ি দিয়ে দিব এবং ডালের বড়িটা খুব ভালো করে ফ্রাই করতে হবে। আর বেগুনটা একসাথে চাপায় দিতে হবে। ফিরে আসছি ডালের বড়ি ভাজাটা হওয়ার পরে। দেখো বন্ধুরা, ডালের বড়ি কিন্তু ভাজা হয়ে গেছে। এবার আমি ধনের গুঁড়ো দিব। ধনের গুঁড়ো দেওয়ার পরে ভালো করে মিশিয়ে দিতে হবে। এবং এখানে আমি জল অ্যাড করে দেব। এখানে আমি 1 বাটি জল অ্যাড করে দিয়েছি বন্ধুরা। তোমরা যদি বেগুনের এই রেসিপি এই প্রথমবার করে থাকো, অবশ্যই কমেন্ট করবে। আর যদি আমার এই ভিডিও তোমাদের ভালো লাগে, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো নতুন ভিডিও পাওয়ার জন্য। আমি এখানে ঢেকে দিব 2 মিনিটের জন্য, যেহেতু আমি ডালের বড়িটা দিয়েছি সেই জন্য। বন্ধুরা দেখো, ডালের বড়ি কিন্তু সুন্দর সিদ্ধ হয়ে গেছে।
তো তৈরি হয়ে গেল মজাদার বেগুনের রেসিপি। কেমন লাগলো নিরামিষ এই বেগুনের রেসিপি অবশ্যই কমেন্ট করো। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করতে ভুলো না। পরবর্তী রেসিপি পেতে অবশ্যই সিন্ধু করুণাময়ী কিচেন ব্লকের পাশে থাকো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। টাটা।